হাতের পরে হাত রাখা সহজ, সে হাত জীবনভর বইতে পারা সহজ নয়। চোখের পরে চোখ রেখে মুগ্ধ হওয়া সহজ, চোখের পরে চোখ রেখে কথা দেওয়া সহজ নয়। মনের সাথে মন মেলানো খুব সহজ, মনের ভেতর ডুব দিয়ে নিজের জন্য জায়গা করা সহজ নয়। পাশে থাকা সহজ, কাছে থাকা সহজ নয়। ভুলে যাওয়া সহজ, ভুলে যাওয়ার ভান করা সহজ নয়। জীবন গল্প লিখতে পারা সহজ, জীবন গল্প যাপন করা সহজ নয়। সহজভাবে দেখতে পারা সহজ, সহজভাবে বাঁচতে পারা সহজ নয়। আমায় অন্য কোথাও নিয়ে যাও, সুদিন দেখব বলে কেমন সুদূরে মিলিয়ে যাচ্ছি। অনেক কষ্টের পরেও যখন মাথা নত হয়, তখন ভাগ্যকে দোষ দেওয়ার দুর্বল উপায়ে, 2 টাকা আয়ের স্বপ্নে স্বপ্নগুলো মাপি আয় ব্যয়। আমার যে স্বপ্নগুলো ছিল তারা সাধারণত তুমি তাদের সবুজ বলেও ডাকতে পারতে। পুকুরের যে পারে সবচেয়ে ছায়া আর রোদ, যেখানেও তাদের অনায়াসে রাখা যেত। এগুলো শুনে সান্ত্বনা দিলে আমি রাগ করব। আমি জানি তুমি ভালো আছো, আমিও মন্দ নেই, শুধু তোমার স্মৃতিগুলো বেড়া রকম হামলা করে। ভুলে যেতে চাই বললেই আরও বেশি ঝড় তোলে আমার মনে। বা কে জানে, হয়তো অনুমেঘা নামের মেয়েটাকে মনের মাঝে রাখতেই ভালোবাসি। না হলে এখনও তোমার অপছন্দ করা কোনো কাজ করতে মন থেকে সায় পাই না। তুমি সারা জীবন পাশে থাকার কথা দিয়েছিলে, পাশেই আছো অরুন্ধতির পাশে এক নতুন তারা হয়ে। তোমার ওপর তীব্র অভিমানে এখন আর এতটুকু চোখের জল ফেলি না। মনের ভেতর তুমি আগের মতোই বেঁচে আছো। একইভাবে ভালোবাসা, শাসন, মান অভিমানের পাল্লায় আমাকে হারিয়ে দিয়ে বিজয়ী তুমি। অনুমেঘা, ওই আকাশে তারাদের মাঝে ভালো থেকো তুমি। একদিন আমিও আসবো অনুমেঘা, তোমার ঠিক পাশে এক নতুন তারা হয়ে। এই যে আমি বুকের কাছে চুপটি বসে হাসছি, এই যে তোমার চোখের পানে অবাক প্রেমের বাঁশির গানে আমায় ছায়া পাচ্ছি। তবুও বলবে মিথ্যে এসব, কল্পনাতে ভাবছি যে সব। তোমার কাছে একটা কথাই জানতে শুধু চাইছি, প্রেমের টানে কোন সদূরে কেবল ভেসে যাচ্ছি। ক্রোহুক ভ্রমে আমি শুধু স্বপ্ন খুঁজে পাচ্ছি। আমার সব মনে থাকে, সব মনে পড়ে, শুধু মনে যে আছে সেটা বলা হয় না আর। মনে হয় কালকে বলবো, কেন বলবো, কি হবে আর অনুভূতি প্রকাশ করে, বরং চুপ করে থাকি, সরে সরে থাকি। পাশে আমার উপর বিরক্ত জন্মে সেই ভয়ে। সবাই একা একা বয়ে যায়, সেই কবে কি বলেছিলে, কবে কি কথা দিয়েছিলে, কবে প্রথম দেখা হলো, কবে প্রথম কথা হলো। তোমার জন্মদিনের তারিখ, তোমার ফিরে যাওয়ার ক্ষণ, সব কিছু মনের ভেতর যত্নে তোলা আছে। অকারণে এসব মনে না থাকলেও এখন কী বা আসে যায়, তবুও কিছুই ভুলতে পারি না। নিজের সাথে কি আর মিথ্যে অভিনয় করা যায়? নিজেকে কি ভুলিয়ে রাখা যায়? যায় না। তাই এখন আর কোনো কিছুই করি না। মনে রাখার চেষ্টা অথবা ভুলে যাওয়ার প্রচেষ্টা কোনোটাই না। থেকো তুমি হয়ে এক ভুল ফুল, আনমনে তোমায় নিয়ে হোক আমার কাব্য চয়ন, হোক যতই মনের ভেতর রক্তক্ষরণ। কথা কিছু রয়ে যায়, সব কিছু ক্ষয়ে যায়। কথা কিছু রয়ে যায়, কত কি যে ভেঙে পড়ে। মন শুধু সয়ে যায়, স্মৃতির পালকি এসে দোলা মনে দিয়ে যায় সুখ শুধু পথ ভোলে। প্রাণ শুধু চেয়ে যায় হৃদয়ের কুঠুরিতে, কষ্ট যে বন্দি মুখে হাসি, তবু যেন রেশ কিছু রয়ে যায়। বিরহের সুর শুধু অকারণে বেজে যায়, সব শেষ হয়ে যায়, কথা কিছু রয়ে যায়। শুনলাম তোমার শহরে আজ বৃষ্টি নেমেছে খুব, কাজের ব্যস্ততায় স্মৃতির ছোটে ভিজছ কি একটুখানি?
ভাবছো কি অন্য এক শহরে কোনো নগরী জীবনে আর একজনও হাত বাড়িয়ে ভিজছে এই মেঘ জালে? নাকি এত কিছু ভাবো না তুমি? তবুও জানি ভালোবাসার যুদ্ধ বুদ্ধ বিশ্লেষণে তুমি অনেকবারই হারিয়ে দাও আমাকে। আর জানো তো, জিতে যাওয়ার চেয়েও পরাজিত হয়ে যাওয়াতেই চিরকাল চিরসুখময় আমার এই বৃষ্টি বিলাস। তুমি কি একদিন আসতে পারো? একদিন শুধু হারিয়ে যাওয়ার ইচ্ছেরা সব একসাথে, পিছু ডাকা মেঘেদের সাথে, অথবা কোনো উদাস পাখির সাথে ঘুরবো ফিরবো একই সাথে। পুরনো দিনের কথা মালারা উঠবে জেগে মনের মাঝে। একদিন কি আসতে পারো? শুধু একদিন। এরপর হারিয়ে যাও ইচ্ছে মতন, হারিয়ে যাও মনের মাঝে। তোমার সাথে কাটিয়ে দেওয়া সেই চড়ুই ভাতির মতো দিনগুলোই বেশ ছিল। তুমি আমার মন খারাপের বারণ ছিলে, তুমি আমার মন ভালোরও কারণ ছিলে। তোমার সাথে কথা বলার পর কয়েক ঘন্টা কেটে যেত সুখ অনুভব নিয়ে, অথচ হতো আমাদের টুকটাক প্রত্যাহিক কথাবার্তা। তোমার সাথে কথা বলতে বলতে রাতভর হয়ে যেত। এত এত স্মৃতিময় আমাদের সময়গুলো, এখন বলতে গেলে ঠিক একটা মহাকাব্য লেখা হয়ে যাবে। একদিন কথায় কথায় বলেছিলে এই জীবনে তুমি একমাত্র আমাকেই ভালোবাসতে। সেটা আমি বিশ্বাস করি অথবা না করি, কেন যেন রাগ হয়ে বলেছিলে কথাটা, আজও কানে বাজে। বিশ্বাস যে করি সেটা তোমাকে বোঝাতে পারছি কি না জানা হয়নি। আমাদের দুজনের মধ্যে কখনো তেমন গুরুতর কোনো ঝামেলা হয়নি, আবার খুব কাছাকাছি বসে হাতে হাত চোখে চোখ রেখে কথা বলাও হয়নি। আমাদের প্রেম ছিল কথায় কথায়। আমি ছাড়া অন্য কারো গলা পেলেই ফোন কেটে দিতে তুমি। একই কাজ অনেক সময় আমিও করেছি। আমি তোমাদের এলাকা গেলেই কোথা থেকে যেন ঠিক খবর পেয়ে যেতে তুমি। তুমি যেন আকাশপুরের সামনে এসে দাঁড়াতে। আমিও তোমার এলাকায় কাছাকাছি যেতে গিয়ে বুকের ভিতর ধুকপুক আওয়াজ শুনতে পেতাম। জানতাম কোনো না কোনোভাবে ঠিক তোমার দেখা পাবো আমি। কখনো দেখা পেলে মন খারাপের মেঘে ভেসে যেতাম আমি। আমাদের গল্পটা সবাইকে শোনাতে ইচ্ছে করে আজও। তুমি হারিয়ে গেছো বহুকাল, তবুও এতটুকুই কমেনি তোমার প্রতি আমার ভালোবাসা শ্রদ্ধা কোনোটাই নয়। এখনও তোমার কথা মনে এলে ঠোঁটের কোণে স্নিগ্ধ হাসি দেখা দেয়। জানি না আর কখনো আমাদের কথা হবে কিনা, জানি না কখনো দেখা হবে কিনা আমাদের, কিন্তু আমি জানি তুমি এখনও আমাকেই ভালোবাসো। জানি কোনো না কোনোভাবে আমার খোঁজ নাও আমার অগোচরে। হয়তো কেউ প্রশ্ন তুলতেই পারে, এত প্রেম তাহলে কেন এই বিচ্ছেদ? এর উত্তর আমাদের কারোর কাছে জানা নেই, কিংবা থাকলেও এর উত্তর দেওয়ার দায় কারণ নেই। হয়তো একটা নিজের মানুষ থাকা ভালো, দুঃখে সুখে লেপ্টে থাকা কাজলের মতো একজন কেউ, উজাড় করে মনের কথা বলার মতো একটা আপন মানুষ থাকা উচিত। হঠাৎ উধাও হয়ে গেলে উৎকণ্ঠায় পাগল পাড়া একটা কেউ থাকা দরকার। খুব গোপনে ঝরে পড়া চোখের জলের কারণ জানতে চাওয়া একটা কেউ সবাই খোঁজে। এক জীবনের লক্ষ্য জীবন সমান বাসবে ভালো, একটা মানুষ থাকলে কি খুব ক্ষতি হয়? হাতড়ে বেড়াই সবাই যে একটা নিজের মানুষ থাকুক। ঠিক কতদিনের জন্য তোমার এই নির্বাসন জানি না, ঠিক কতটা ব্যাকুলতায় খুঁজে ফিরি তোমাকে। জানতে পেলে হয়তো একটু ব্যাকুল তুমিও হতে। ফিরে না আসলেও একবার অত্যন্ত ছুতে যেতে বাতাস হয়ে অথবা চাঁদের আলোয়। আমার অপেক্ষার প্রতীক্ষায় আমি নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়েছি তোমার এই হারিয়ে যাওয়াটা, অথচ আমার অপেক্ষাগুলোকেই মানতে পারছি না কিছুতেই। সাথে যোগ দিয়েছে অবাধ্য চোখের জল। একসাথে সর্বদা মিটিং মিছিল করে প্রতিবাদ জানাচ্ছে
তোমার এই হারিয়ে যাওয়া। যার কাছ থেকে তুমি নিজেকে হারাতে চাইছো সেই জানে পৃথিবীতে তার কষ্টটা কতটা হচ্ছে। হয়তো একদিন তোমার সময় হবে, হয়তো একদিন তোমার ইচ্ছে হবে, মনে হবে এইবার তবে ফেরা যাক। কিন্তু হায়, যার কাছে ফিরতে চাইবে সেই তখন হারিয়ে গেছে।